হ্যালো গাইজ, রিদ্ধি সিদ্ধি লাইফস্টাইলে তোমাদের স্বাগত জানাই। আজকে হয়েছে 9 তারিখ আর এখন বাজে 11:30, প্রায় 11:15। এখন আমি যাচ্ছি আমার বাবার বাড়িতে, কেননা আজকে আমার দাদার বউয়ের বার্থডে, কালকে 10 তারিখ। তো ওরা কালকে চলে যাবে ঘুরতে, তাই আজকে রাতেই আমরা যাচ্ছি। ওখানে গিয়ে ওদের কেক নিয়ে আর মিষ্টি নিয়ে যাচ্ছি। তো ওখানে গিয়ে দেখাচ্ছি। তো দেখো আমি বেরিয়ে গেছি, নামছি। তো কেকটা গাড়িতে আছে, তো দেখো আমরা গাড়ির সামনে চলে গেছি, গাড়িতে বসে গেছি। এই যে রিদ্ধি সিদ্ধি, এখন আমরা যাচ্ছি এখন। তো দেখো রাস্তায় রাতেও অল্প কিছু গাড়ি আছে, রাতে তখন বাজে 12টা বাজতে 5 মিনিটের মতো বাকি। রাত্রিবেলা গাড়ি চড়তে খুব মজা, ফাঁকা রাস্তা। আমরা বাড়ির সামনে চলে এসেছি, এই যে গাড়ি থেকে নেমে গেছি। কেক আর মিষ্টির প্যাকেটটা, এই যে এটা আমার বাড়ি, মানে বাবার বাড়ি আমার বাড়ি একই কথা। এই যে কেক আর মিষ্টি গাড়ির ওপরে রেখেছি। এখন সিদ্ধিকে নামাচ্ছে ওর বাবা কোলে করে। এই যে এখন বাড়ির ভেতরে যাচ্ছি। তো রিদ্ধি সিঁড়ি দিয়ে আগে আগে উঠছে, বাবা দরজা খুলেছে, ওরা কেউ জানতো না আমরা এসছি। এই দেখো ওরা উঠেছে, হাসছে। এই যেমন বাবা লাইট জ্বালাচ্ছে, কেকটা ওপেন করবো। আমিও দেখিনি কেকটা, এই প্রথম খুলে দেখলাম, কিন্তু কেকটা খুব ভালো লাগলো, খুব সুন্দর হয়েছে কেকের ডিজাইনটা। ক্রিমগুলো একদম বাজে, পুরো আজকে পর্যন্ত লাল হয়ে গিয়েছিল। কালকে রাতে কেক কাটা হয়েছে, আজকে পর্যন্ত হাত টাত সব লাল, খুব রং দেওয়া, কালারটা বেশি একদম। কাটা হচ্ছে, দেখো ওদের হাসি, বুয়া খুব হাসি। আমি নিজেই এই যে দাদা বউকে খাইয়ে দিচ্ছে, বাবা নিজে কোলে করে, কেননা ওকে এটা হয়েছে মাসি খাইয়ে দিচ্ছে, আর পাশে আমার মা। তো গাইজ এখন আমরা বাড়ি চলে এসেছি, এই যে আমাদের দোকান। এখন আমরা গাড়ি থেকে নামবো। তো এটা হয়েছে আমাদের দোকানের নতুন সাইনবোর্ড বানানো হচ্ছে, কেননা কালী পুজোর দিন ঝড়ে আমাদের সাইনবোর্ড ভেঙে গেছিলো, তাই আবার নতুন করে করা হচ্ছে। তো ফ্রেন্ড, আমরা বাড়ি এসে পড়েছি, এখন আমরা সিঁড়ি দিয়ে উঠছি। তো ঘরে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, দেখতে থাকো। সিঁড়ি দিয়ে উঠতে আমাদের কিছু ফটো লাগিয়েছি, সেগুলো তোমাদের দেখাই। এগুলো অনেক আগেই লাগানো, কিন্তু তোমাদের দেখানো হয়নি। এই দেখো, প্রথমটা হয়েছে আমার শ্বশুর শাশুড়ি আর রিদ্ধি, তারপরে আমাদের বিয়ের ফটো, আর আমার এটা ননদের মেয়ে। এখানে আছে সিদ্ধির অন্নপ্রাশনের ফটো, এটা আমার রিসেপশনের ফটো, এটা হয়েছে রিদ্ধির অন্নপ্রাশনের ফটো, ওটা রিদ্ধির মামা ভাতের ফটো, এটা সিদ্ধির মামা ভাতের ফটো। এইগুলো সবাই এখন ঘরে আসলাম। তো এসে জামা কাপড় ছেড়ে নিয়েছি। তো ভিডিওটা আমি আজকে এন্ড করব না, ভিডিওটা কালকে এন্ড করব, কেননা ভিডিওটা ছোট হয়ে গেছে। তো এই ভিডিওটার মধ্যেই আমি রিদ্ধির বার্থডের কটা গিফট কি পেয়েছে সেটা তোমাদের দেখাবো। তো সেটা আমি কালকে তোমাদের দেখাবো, তারপরে ভিডিওটা এন্ড করব। তো দেখতে থাকো। তো গাইজ দেখো, এইমাত্র রিদ্ধির বাবা একটা গিফট নিয়ে এসছে রিদ্ধির জন্য। তো রিদ্ধি সেটা ওপেন করছে অ্যামাজন থেকে। এটার ভেতরে কি আছে আমিও জানি না, রিদ্ধিও জানে না, শুধু ওর বাবা জানে, কিন্তু ওর বাবা বলেনি এর মধ্যে কি আছে। রিদ্ধি ছিটতে টানাটানি করে ছিঁড়ছে। তো দেখি এখন কি আছে এর ভেতরে। রিদ্ধি খুব খুশি হয়েছে, রিদ্ধি কালার পেলে খুব খুশি হয়। কালার বেরিয়েছে, অনেক কালার আছে। হ্যালো গাইস, তো এখন আমি রিদ্ধির বার্থডের গিফটগুলো তোমাকে দেখাবো। তো ফার্স্টে যেটা দেখাবো, মা তো জানো টাকা দিয়েছে, তারপরে জামা দিয়েছে। তো এরপরে রিদ্ধির বার্থডের দিন
এই একটা চকলেট সাইকেল এনেছে। দেখো জিনিসটা দেখতে মানে খুব সুন্দর, তোমরা কমেন্টসে জানাবে এটা কেমন লাগছে। এই দেখো, তো এই গেল ফার্স্ট গিফট। সেকেন্ড হয়েছে এই একটা সেলিব্রেশন, এটা ঋদ্ধির বাবার বন্ধু দিয়েছে। সেকেন্ড হয়েছে এই একটা টেডি, এটাও ঋদ্ধির বাবার বন্ধু দিয়েছে। তারপরে হয়েছে এই একটা ফ্রক, এটা ঋদ্ধিকে যে পরায় ঋদ্ধির আন্টি দিয়েছে। দেখো ফ্রকটা দেখতে ভালো। তো এখন দেখাচ্ছি ঋদ্ধির বন্ধু কি দিয়েছে। এই যে ঋদ্ধির বন্ধু, ও দিয়েছে ঈশিতা এই একটা টপ মানে গেঞ্জি শীতে পরার, আর এই একটা পেন স্ট্যান্ড। এই যে এটা এখানে বাঁশবেতের, এটা ঋদ্ধির বন্ধুর বাড়িতেই ওরা বানায় এটা। এই যে এটা, এই যে এই দুটো দিয়েছে ঋদ্ধির বন্ধু। তারপরে নেক্সট হয়েছে এই একটা জ্যাকেট হুডি, এই যে এটা দিয়েছে ঋদ্ধির বাবার বন্ধুর দিদি, মানে আমাদেরও দিদি, এই দিদি দিয়েছে এই যে জ্যাকেটটা। তারপরে হয়েছে এই যে একটা ড্রয়িং সেট, এই হয়েছে ড্রয়িং বুকটা, আর এই হচ্ছে কালারটা, এটা দিয়েছে আমাদের যে কাজ করে বাড়িতে দিদি, এই দিদি, এই দুটো। তারপরে হয়েছে এই একটা পুতুল টেডি, এটাও দিয়েছে ঋদ্ধির এক বন্ধু। এই আরেকটা টেডি, এটা দিয়েছে আমার দাদার মামা শ্বশুর, ওরা দিয়েছে এইটা। এখন দেখাচ্ছি যে বাংলাদেশ থেকে যে রোবটটা এনেছিল মাসি আর মেশো, সেই রোবটটা তোমাদের বলেছিলাম চালিয়ে দেখাবো কি হয়, কিন্তু আমি দেখাতে পারবো না, কেননা রোবটের চাকা একটা সিদ্ধি ছুঁড়ে ফেলে ভেঙে ফেলেছে, তাই। এই যে এটা দিয়েছে বাংলাদেশের মেশো মাসি। তো দেখো, তাও আমি তোমাদের দেখাচ্ছি একটু বাজিয়ে, কিন্তু এটা বাজছে না, ওরা নষ্ট করে ফেলেছে বাচ্চারা। আমি বাবুর বলেছিলাম যে আমি ভিডিও করব, তুই নষ্ট করিস না, কিন্তু বাচ্চা এটা পেয়েছে তো খেলছিল, তো এটা এরকম করেছে। এই যে এটা আগে চলতো, কিন্তু এটা এখন চলে না। এখন দেখো তোমাদের, আগে এটা খুব তাড়াতাড়ি হাঁটতো, এখন এটা পারছে না। এই যে চাকা খুলে আমার হাতে চলে এসছে, এখন এরকম করে এই যে বেঁকিয়ে বেঁকিয়ে। তো ফ্রেন্ডস, আরেকটা গিফট আমি ভিডিও করেছি, যখন এসছিল, এটা ঋদ্ধির বাবা ঋদ্ধির জন্য বুক করেছিল, অর্ডার করেছিল, কিন্তু এটা এসছে আজকে। আর আমি একটা জিনিস অর্ডার করেছিলাম, একটা কাপ, তোমার স্ট্র দেওয়া একটা গ্লাস অ্যামাজনে, এটা এখনও আসেনি। তো এটা আসবে প্রায় 19 না 20 তারিখ, তো সেটা দেখাতে পাচ্ছি না। ঋদ্ধির বাবারটা আমি ভিডিও করেছিলাম ঋদ্ধি যখন ওপেন করছিল, তো সেটা আমি তখন তোমরা দেখে নিও। তো দেখো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে নিও। ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।